গেমিং এবং স্ট্রিমিং বাংলাদেশে কিন্তু আসলে প্রচুর জনপ্রিয় হয়ে উঠেছে। আর এই গেমিংয়ে আপনার যদি বেস্ট পারফরমেন্স করতে চান তাহলে কিন্তু দরকার একটি বেস্ট পারফর্মিং গেমিং কিবোর্ড। আসলে যেন তেন কিবোর্ড দিয়ে গেমিং করা যায় না, প্রয়োজন হয় কিন্তু একটি পারফেক্ট গেমিং কিবোর্ড। আর গেমিং কিবোর্ডের দাম এত বেশি, তাই আপনাদেরকে এমন বাজেট ফ্রেন্ডলি একটি গেমিং কিবোর্ড নিয়ে এসেছি আজকের ভিডিওতে। সো এই ভিডিওটি কিন্তু দেখতে হবে, আর দেখার জন্য কিন্তু আসলে দেরি না করে আমাদের সাথেই থাকুন, কোথাও চলে গেলে হবে না। চলুন দেখি কি হয়। এই হচ্ছে সেই কিবোর্ডটি যেটা নিয়ে এতক্ষণ ধরে আপনাদেরকে আমরা কথা বলছিলাম। সেই কিবোর্ডটি হচ্ছে মাইক্রোপ্যাকের GK30 গেমিং কিবোর্ড। সো কিবোর্ডটি যদি এক লুকসে দেখেন, কিবোর্ডটি কিন্তু দেখতে খুবই অসম এবং পুরো কিবোর্ডটি কিন্তু RGB লাইটিং সিস্টেম করা। আর কিবোর্ডটির ওয়েট কিন্তু অনেক বেশি। আসলে গেমিং খেলার সময় আমরা যখন দেখি যে কিবোর্ডটা যদি একটু নড়বড়ে হয় তখন কিন্তু কিবোর্ডটা মুভ করে, বাট এটা মুভ করা না করার জন্য এটার পিছনে কিন্তু চারটি খুবই বড় বড় রাবার গ্রিপ সিস্টেম দেওয়া। শুধু তাই নয়, কিবোর্ডটি হচ্ছে স্টিল বডি, যার জন্য এটা এই জায়গা থেকে মুভও করে না এবং গেম খেলার সময় আপনি কিন্তু কিবোর্ড থেকে কোনো ফ্লেক্স পাবেন না, খুবই মজবুত। আমি যদি এইভাবেও দেখাই, কিবোর্ডে কিন্তু বিন্দু মাত্র ফ্লেক্স নেই এবং প্রতিটা ক্লিকে আপনি ফিল পাবেন অন্যরকম। যেমন আমি যদি টাইপ করি, দেখছেন টাইপিংয়ের ফিলই কিন্তু অন্য এবং একটা সুন্দর ক্লিকে সাউন্ড। আসলে ক্লিকে সাউন্ড কই থেকে আসতেছে? ক্লিকে সাউন্ড আসতেছে, প্রথমেই বলেছি এটি একটি গেমিং মেকানিক্যাল কিবোর্ড। আর এই মেকানিক্যাল কিবোর্ডের যে গেমিং সুইচগুলো ইউজ করা হয়েছে সেগুলো হচ্ছে মেকানিক্যাল ব্লু সুইচ। আমি যদি একটি সুইচ আপনাদেরকে খুলে দেখাই, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে কি আছে এটার ভিতরে। এই যে দেখেন, এই ব্লু সুইচ যেটা হচ্ছে আপনার নয়েজকে একটু রিডিউসড রাখে এবং পাশাপাশি আপনাকে কিন্তু খুব ফাস্ট এবং একটা গেমিংয়ের জন্য সুন্দর এক্সপিরিয়েন্স এনে দিবে। তাই এই মেকানিক্যাল ব্লু সুইচটা একটা কিবোর্ড বা গেমের জন্য খুবই সুন্দর। আর এই কিবোর্ডটি একটু বাজেট ফ্রেন্ডলি রাখার জন্যই আসলে এখানে কিন্তু মেকানিক্যাল ব্লু সুইচ ইউজ করা হয়েছে। এরপরে যদি আসি আপনার এই কিবোর্ডের যে RGB সিস্টেমটা যদি আমি আরেকবার দেখি, আপনি দেখতেছেন এটা কিন্তু অলরেডি একটা ব্রিদিং লাইট মোডে আছে। শুধু এইটাই না, এটার মধ্যে টোটাল 20টি প্রিসেট মোড দেওয়া আছে এবং 20টি প্রিসেট মোডে আপনি ইজিলি এই কিবোর্ডের ফাংশন এবং যে ইনসার্ট বাটন এগুলো একসাথে প্রেস করে চেঞ্জ করতে পারবেন 20টি মোডে। আর প্রত্যেকটা মুড আমি আপনাদেরকে এখন একটু ডেমো দেখাবো। সো একটু দেখে নিন যে মুডগুলো কেমনভাবে কাজ করে। এই কিবোর্ডের আর একটা বেস্ট এবং খুবই সুন্দর একটি ফিচার হচ্ছে এই কিবোর্ডের প্রতিটা কি হচ্ছে অ্যান্টি গোস্টিং সিস্টেম দেওয়া। অ্যান্টি গোস্টিং সিস্টেম দেওয়ার ফলে কি হবে, আপনি যদি মাল্টি কি একসাথে প্রেস করেন সেক্ষেত্রে কিন্তু ও প্রতিটা কি আলাদা আলাদাভাবে এবং সুন্দরভাবে রেজিস্টার করবে। যারা খুবই ফাস্ট পেস্ট অনলাইন গেমিং খেলে অভ্যস্ত, যেমন কাউন্টার স্ট্রাইক, তারপরে পাবজি বা ফ্রি ফায়ার, এইসব ক্ষেত্রে কিন্তু এই কিবোর্ড আপনাকে খুব ভালো একটা রেসপন্স দিবে এবং কোনো প্রকার ল্যাগ বা ডাবল কি প্রেসের ইস্যু এই কিবোর্ডে থাকবেই না। আর এই কিবোর্ডের ডিজাইন আপনি অলরেডি দেখেছেন, চমৎকার। আর কানেক্টিভিটি কিন্তু দেখাই যাচ্ছে, এটি হচ্ছে একটি USB দ্বারা কানেক্টেড এবং এই কিবোর্ডটি হচ্ছে প্লাগ অ্যান্ড প্লে। আপনি যদি পিসিতে লাগান, সাথে সাথে কিবোর্ডে আপনার পাওয়ার অন হয়ে যাবে এবং এক্সট্রা আর কোনো সফটওয়্যারের প্রয়োজন নেই। প্রত্যেকটা লাইট কাস্টমাইজেবল এবং এই লাইটগুলো চেঞ্জ করতে পারবেন আপনার কিবোর্ড থেকেই। আর অনেকক্ষণ ধরে কিন্তু দেখতে পাচ্ছেন যে পাশে এই গোল্ডেন কালার যে একটি নব, এটা কিন্তু ইউজুয়ালি মেকানিক্যাল কিবোর্ড বা বাজেট রেঞ্জে থাকে না। আর বাজেট বলতেছি তাহলে কিন্তু জানতে হবে এই কিবোর্ড মেকানিক্যাল কিবোর্ডের প্রাইসটা আমি কিন্তু বলে দিব ভিডিওর শেষের। সো দেখতে থাকুন পুরো ভিডিও। আর এই মেকানিক্যাল কিবোর্ডের এই রাউন্ড পার্টটাকে, এটা হচ্ছে একটি ডায়াল আপ বাটন বা আর ডায়ালার। সো সেটা আপনি এটাকে ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন। এটা দিয়ে আপনি আপনার কম্পিউটারের অনেক ফাংশনালিটি সেট করতে পারবেন, যেটা হচ্ছে আপনি যদি মিডিয়া মোডে থাকেন সেক্ষেত্রে ভলিউম আপ ডাউন হবে বা স্ক্রল আপ ডাউন করতে পারবেন। আর যদি কোনো মোডেই না থাকে সেক্ষেত্রে কিন্তু এটাকে আপনি কিবোর্ডের যে লাইট বা RGB সেটিং আছে এটাকে চেঞ্জ করার জন্য ব্যবহার করতে পারবেন। তো কিবোর্ডের সব কিছু নিয়ে বললাম। আসলে এই কিবোর্ডটি হচ্ছে একটি ফুল সাইজ কিবোর্ড। আমি যদি বলি, এখানে টোটাল 104টি কি দেয়া আছে। এছাড়াও এই কিবোর্ডটি ডিজাইনে যেমন সুন্দর, দেখতেও খুবই জোস, সাথে একটি মাইক্রোপ্যাকের ব্র্যান্ডিং আছে
আর এখন চলে আসি এই কিবোর্ডের ওয়ারেন্টি। এই কিবোর্ডে কিন্তু আছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যদি 1 বছরের মধ্যে একটা ইস্যু হয়, এই কিবোর্ডটা আপনি সম্পূর্ণ চেঞ্জ করে নতুন একটা কিবোর্ড পেয়ে যাবেন। আর এটার প্রাইস মার্কেটে আসলে আপনি খুব সহজেই 4,000 টাকার আশেপাশে পেয়ে যাবেন। আর এই রেঞ্জে এই কোয়ালিটির মেকানিক্যাল কিবোর্ড, যেটা একটা ব্র্যান্ডেড রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, আপনি কিন্তু সহজে আরেকটি পাবেন না। তো সেই ক্ষেত্রে এটা হতে পারে আপনার গেমিংয়ে একটা বেস্ট চয়েস। আর এইরকম আরও রিভিউ পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।